আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি এমন একটি ভিডিও দেখাবো যেটা দেখলে হয়তো অনেকেই বিশ্বাস করতে পারবেন না যে আপনারা কি দেখছেন। তবে হ্যাঁ, এটাই সত্য যে পবিত্র কাবা ঘরের উপর এখন তাওয়াফ করছে আবাবিল পাখি। বিশ্বে প্রথমবারের মতো রেকর্ড করলো পবিত্র কাবা ঘরের তাওয়াফ বন্ধ করোনা ভাইরাসের ভয়ে। তবে আল্লাহ তাআলার অলৌকিক এক দৃশ্য যা সবাইকে অবাক করে তোলে। ভিডিওটি দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে সুবহানাল্লাহ বলে যাবেন। لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك إن الحمد لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك